হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার শাড়ি আনবক্সিং ভিডিও। আজকে কিন্তু ভীষণ কমফোর্টেবল দুটো শাড়ির আনবক্সিং ভিডিও হতে চলেছে। দুটোই কিন্তু সিল্কের ওপর রয়েছে। একটা দেখতেই পাচ্ছ পুরো পিওর সিল্ক, ইয়েলো কালারের ব্ল্যাকের ওপর, আরেকটাও সিল্কের সফট। এটা সফট পিঙ্ক কালারের ওপর ঠাসা কিন্তু সুতোর কাজ রয়েছে গোটা পাড় জুড়ে। দুর্দান্ত দুটো শাড়ি। এটা কিন্তু তোমরা সকালের যে কোনো অনুষ্ঠানে ক্যারি করতে পারো। আর অফিস ওয়্যারের জন্য তো পিওর সিল্কের এই ইয়েলো কালারের শাড়িটা পারফেক্ট ডেলি ওয়্যারের জন্য। তোমরাও যদি এরকম শাড়ি কিনতে চাও আমায় কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তোমাদের ডিটেলস প্রোভাইড করে দেবো। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। থ্যাংক ইউ।